রাস্তাতে যদি এরকম ভাঙা থাকে কেমনে হইব? সরকার কি করতেছে? রাস্তা ঠিক করে। এত টাকা ভ্যাট নিতেছেন এমন থেকে রাস্তা ঠিক করতে পারেন না। গাড়ি কিনতেছি ডাবল টাকা বেশি, ট্যাক্স দিচ্ছি। এই যে 2 বছর হয়ে গেল আমার গাড়ি নতুন ট্যাক্স হিসাব বলছে, আর এখন পর্যন্ত রাস্তা ঠিক করতে পারেন নাই। কি করতেছেন সরকার? আর খুব মজা লাগতেছে আসলে মানুষের সামনে কোনো কথা বলতেছি। তারা বলতেছে ছেলেটা পাগল। তারা কি জানে 4,000 মানুষের সাথে কথা হচ্ছে? আমি 4,000 হয় নাই,